গুড ইভিনিং বন্ধুরা। তো আমি আমার একটা লং একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি। সবারই এবারে একটা করে চ্যালেঞ্জ করব। আমি একটু অসুস্থ হয়ে পড়ছি এবং একটু কাজে ব্যস্ত আছি, সেই জন্য। তো আবার তোমাদের চ্যালেঞ্জ ভিডিওগুলো করব। তো আমি আজ রিয়েল কফ চ্যালেঞ্জ নিয়ে এসেছি। আমার যেহেতু একটু কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে, তো ভাবলাম কফ চ্যালেঞ্জই করা যাক। এটা খুব মারাত্মক হচ্ছে এই ঠান্ডায়। তো সেরকম কোনো অসুবিধা নেই, কিন্তু একটু কফ জমেছে, সেরকম অসুবিধা নেই। তো না সর্দি না কিছু, বুকে একটু কফ জাস্ট জমেছে এই। পরে আবার এত ঠান্ডা বন্ধুরা, বাড়িতে এসে অর্ধেকটা করছি। শুয়ে পড়েছি।